দেখুন দর্শক বন্ধু, এটাই হলো চীনাধুকুরিয়ার পদ্মা এক্সপ্রেস। বৈঠার পর বৈঠা নামছে, জলের বুক চিরে এগিয়ে যাচ্ছে দুর্দান্ত গতিতে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটি বৈঠার আঘাতে দর্শকের বুক কাঁপছে। ওরে বাবা, এই গতি, এই উত্তেজনা, এ যেন পদ্মার বুকে বজ্রপাত। চীনাধুকুরিয়া পদ্মা এক্সপ্রেস কি আজকে হার মানাবে সবাইকে, নাকি সামনে অপেক্ষা করছে আরো চমক? কমেন্টে লিখে জানান আপনার মন্তব্য। কে হবে আজকের আসরের আসল রাজা? আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না প্রিয় দর্শক, কারণ এটাই হলো নৌকা বাইচের আসল মজা। আমরা দেখতে পাচ্ছি দুর্বার গতিতে, দুরন্ত গতিতে, রকেটের গতিতে এগিয়ে চলছে সেই চীনাধুকুরিয়ার পদ্মা এক্সপ্রেস নৌকা।